হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটা তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝে গিয়েছো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আমাদের রাজেশ ভাই মশলাগুলো মাখাক। আমি বলি হলুদ নিয়েছে, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, আদা রসুন বাটা পেস্ট, এবার এর মধ্যে দিয়ে দেবো সরিষার তেল, এবার মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নেবে। মশলাটা মাখানো হয়ে গেছিলো, এরপর চিকেনের মধ্যে মশলাগুলো মাখিয়ে দেবে। দিয়ে মাখানোর পর 10 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দেবে। আমাদের এই যে মশলা মাখানো হয়ে গেছে চিকেনটা, এভাবে আমরা 10 মিনিট রেখে দেবো। আর এই যে আমাদের উনুনটা আমরা রেডি করে নিয়েছি, এরপর আমরা ধরাবো। তো বন্ধুরা, আমাদের লেবুটা দিতে ভুলে গেছিলাম, গন্ধরাজ লেবুটা। এই গন্ধরাজ লেবুটা দিয়ে দেবো। আমাদের উনুনটা ধরে নিয়েছি, এরপর আমরা এই চিকেনটা দিয়ে দেবো। বন্ধুরা, আমাদের চিকেনটা প্রায় হয়ে এসছে। আর দেখা যাক যে এখনও কতক্ষণ লাগে, জানি না কতক্ষণ লাগবে। তো আস্তে আস্তে হোক। আমাদের আঁচটা কমে গেছে, ওই জন্য ভালো আমি একটু নিচে নামিয়ে দিই। ওই জন্য নেট থেকে আমরা এই রডগুলো বার করে নিচ্ছি। আমাদের রডগুলো বার করে নিলাম, দিয়ে একদম আঙারের উপর রেখে দিলাম। চিকেনটা হয়ে গেছে, এরপর আমরা এটা তুলে নেব। আমাদের এই যে উনুনটা ধরেছিলাম, এটা বন্ধ করে দেবো যাতে জঙ্গলে কোনো ক্ষতি না হয়। এটা সবাইকেই করা দরকার। অনেকজন আছে যে জঙ্গলের মধ্যে রান্নাবান্না করে আগুনটা বন্ধ করে না চলে যায়। এইটা কোনোদিন করবো না আমরা, ওই জন্য ভালোভাবে এই আগুনটা নিভিয়ে দেবো। বসে গেছি, এবার খেয়ে বলবো যে কেমন হয়েছে এটা। তো বন্ধুরা, খুব সুন্দর খেতে হয়েছে। তোমরা চাইলে এটা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে যাতে নেক্সট ভিডিওটা মিস না যায়। তো চলো দেখা যায় নেক্সট কোনো ভিডিওতে। আজকের মধ্যে টাটা, বাই বাই।